শীতকালে সর্দি কাশি হওয়াটা কিন্তু আজকের দিনে খুবই নরমাল। আমরা আমাদের ভাষায় এটাকে কমন কোল্ডও বলি। মোস্টলি এই রোগটা কিন্তু শীতকালে সবথেকে বেশি দেখা যায় এবং এটা প্রত্যেক বছর কিন্তু এটা একটা মানুষের মধ্যে আমরা আজকের দিনে দেখছি যে কি হচ্ছে। তো এরকম না যে কি আজকে একবার হলো তো আর হবে না। এরকম হতে পারে কি যেহেতু শীতের দিনটা অনেকটা লম্বা হয়, কোনো জায়গায় ৫ মাস ৬ মাস আমাদের এখানে যেমন ১-১.৫ মাস ২ মাস থাকে। একটা শীতের সিজনে কিন্তু আমার দুবারের মতনও কিন্তু হতে পারে। এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে কি একবার হলে আর হবে না। তো এটা কিন্তু এবং এটা বছরের পর বছর আমরা দেখছি আজকের দিনে যেটা ঘুরে, ঘুরে বারবার ফেরত আসছে। এটা সব বয়সের লোকজনেরই কিন্তু হতে পারে। বাচ্চা থেকে বয়স্ক সবারই এই কমন কোল্ড জিনিসটা বা রিকারেন্ট কাফ অ্যান্ড কোল্ড কিন্তু হয়। তার কারণটা হচ্ছে যে শীতের সময় আমাদের অ্যাটমসফিয়ার এ যে হিউমিডিটি লেভেলটা সেটা কমে যায়, ময়েশ্চারটা বেড়ে যায়। ময়েশ্চার বেড়ে গেলে কি হয়? আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট টা আছে লাংস অব্দি সেটা শুকিয়ে শুকিয়ে গেলে কি হয়? সেটা অটোমেটিক্যালি ভেতরে একটা ইরিটেশন শুরু করে যেটাকে আমরা আমাদের শরীর প্রেজেন্ট করে অ্যাজ এ শুকনো কাশি। তো বয়স্কদের মধ্যে এটা সবথেকে বেশি দেখা যায় এবং বাচ্চাদের মধ্যেও কিন্তু এটা দেখা যায়। মাঝারি বয়সেও দেখা যায় কিন্তু তুলনামূলকভাবে বয়স্করা সবথেকে বেশি ইনফেক্টেড হয় এবং সিরিয়াসনেস টা কিন্তু বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায়। না, আজকের দিনে হাজারো ভাইরাস, ব্যাকটেরিয়া আমাদের এনভায়রনমেন্ট এ ঘুরে বেড়াচ্ছে। কবে কে নতুনভাবে প্রকট করবে কেউ জানে। রুট কজ আমরা অতটা খুঁজতে যাই না। কিন্তু হ্যাঁ, আমাদের ভাইরাস যতটা রেসপন্সিবল, আমাদের আ ড্রাইনেস অফ দ্য রেসপিরেটরি ট্র্যাক্ট ইস অলসো রেসপন্সিবল। সেজন্য দেখবেন উইন্টার এর ক্ষেত্রে কিন্তু এই জ্বর, সর্দি, কাশির ব্যাপারটা বা কমন কোল্ড এর ব্যাপারটা কিন্তু সবথেকে বেশি হয়। সিজনাল চেঞ্জ যখন হয় মানে গরম থেকে বৃষ্টি, বৃষ্টি থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে আবার গরমকালের দিকে যখন শিফট হয় তখন একটা ফেজ আসে। বাট দ্যাট ইস অফ আ ভেরি শর্ট ডিউরেশন। সবথেকে মেক্সিমাম দেখা যায় হচ্ছে ডিউরিং দ্য উইন্টার পিরিয়ড। শীতকালের সময় এটা সবথেকে বেশি আমরা দেখতে পাই। কারণটা কি? আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট এটা যায় শুকিয়ে, শুকিয়ে গিয়ে ভেতরে ইরিটেশন করে তার সাথে আমাদের কাশিটা হয় এবং কাশি কিন্তু দেখবেন ২ রকমের দেখতে পাবেন। একটা হচ্ছে ড্রাই কাফ, শুকনো কাশি। একটা হচ্ছে ওয়েট কাফ মানে যেখানে কফ বেরিয়ে আসছে সাদা রঙের বা ব্ল্যাকিশ ইন নেচার কফ বেরিয়ে আসছে। তো এই ২ রকমের কাশি কিন্তু আমরা শীতকালে মেইনলি দেখতে পাই। কোনো না কোনো কারণে শীতকালে কিন্তু আমাদের শরীরের ইমিউনিটিটা একটু কমে থাকে। সেইজন্য এই সমস্ত রোগগুলো শীতকালে সবথেকে বেশি আমাদেরকে জাঁকিয়ে দেয়। তো সর্বোপরি হচ্ছে আমাদের নিজেদের স্বাস্থ্য সচেতনতা। ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, রেগুলার হাঁটাচলা করতে হবে, মর্নিং ওয়াক, ইভনিং ওয়াক যাতে আমাদের ইমিউনিটিটা আমরা একটু বাড়াতে পারি। একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, ভালো-মন্দ খাওয়া, পুষ্টিকর খাওয়া-দাওয়া এগুলো করে কি আমরা যদি আমাদের ইমিউনিটি লেভেলটাকে একটু রাইজ করতে পারি, আমরা কিন্তু শীতকালে অনেক রোগ থেকে নিজেদেরকে আটকাতে পারবো ইন প্রিলিমিনারি স্টেজ। হয়তো আমার এক্সপোজার হলো কিন্তু আমার শরীর সেটাকে ফাইট করতে পারে। যখন শরীর ফাইট করতে পারবে তখন রোগটা আমাকে জাঁকিয়ে ধরলো তখন আমি ওষুধপত্র সেখানে দিলাম। কিন্তু ইমিউনিটিকে যদি আমি বাড়িয়ে রাখতে পারি, একটু চাঙ্গা করে রাখতে পারি, তাহলে কিন্তু দেখবেন অর্ধেকের বেশি এই কমন কোল্ড জাতীয় রোগগুলো কিন্তু আমরা অনেকটা আটকাতে পারব। ট্রিটমেন্ট এর কথা যদি বলি, ট্রিটমেন্ট কিন্তু ইস অ্যাজ সেম অ্যাজ দ্যাট অফ এনি আদার সিজনাল উইন্টার ডিজিজ। মানে জ্বর, সর্দি, কাশি হলে আমাকে সেই সিম্পটোম্যাটিক্যালি ট্রিটমেন্ট দিতে হবে এবং গা হাত পা অনেকের ম্যাজ করবে, অনেকের নাক দিয়ে হয়তো জল বেরোবে, আ প্রোডাক্টিভ কফ হবে। তো সেই সমস্ত যা সিম্পটমস আমি একটা পেশেন্টের মধ্যে দেখব সেরকম আমি তাকে ট্রিটমেন্ট করব। নরমালি আমরা অ্যান্টিবায়োটিক সেরকম দিই না যদি না খুব দরকার পড়ে পেশেন্ট। শুধু পেশেন্টের কমপ্লায়েন্স টু দ্য মেডিসিন জরুরি এবং পেশেন্টের ফিজিক্যাল ফিটনেসটা একটু বাড়ানো জরুরি। তাহলে কিন্তু এগুলো আটকানো যায়। আর প্রিভেন্টিভ মেজার্স যদি বলি, হ্যাঁ, শীতকালে একটুখানি রোদ পোয়ালে শরীর খুবই ভালো থাকে। আমরা সবাই জানি সেটা দুপুরবেলায় একটু বাড়ির ছাদে গিয়ে বা বাইরে গিয়ে লাঞ্চের পরে একটু রোদ পোয়ানো ইস ভেরি মাচ বেনিফিশিয়াল ফর দ্যাট। নট অনলি ইন টার্মস অফ কমন কোল্ড, বাট
ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আজকের দিনে খুব কম দেখা যাচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু সানলাইট আমাদের ওভারকাম করতে সাহায্য। ফ্রুটস ইজ ইম্পোর্টেন্ট। ফ্রুটস খাওয়াটা জরুরি যাতে আমাদের ইমিউনিটি বাড়ে এবং রেগুলার এক্সারসাইজ অ্যাজ উই হ্যাভ সেড ইজ অলসো ইম্পোর্টেন্ট। তো প্লিজ স্টে সেফ, নিজেকে সুস্থ রাখুন, অন্যদেরও সুস্থ রাখুন।